নমস্কার বন্ধুরা, ইউনিক মমস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন মোমো। মোমো খেতে শীতকালে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি। তো চলুন চিকেন মোমো বানানো শুরু করা যাক। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বাঁধাকপি কুচানো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচানো, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ ভিনিগার, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। চিকেনটা সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর ময়দা মাখিয়ে একটা লেচি কেটে ভালো করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি, এবার মুড়ে দিচ্ছি। আবার একটা লেচিকে বেলে নিয়েছি, এবার এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি, এবার এভাবে মুড়ে নিচ্ছি। মোমোর ভাঁজগুলো আমি 2-3টে দেখিয়ে দিয়েছি, বানানো খুবই সহজ। মোমো বানানো আমার রেডি হয়ে গেছে। এখানে আমি ইডলির কুকার ব্যবহার করেছি, আপনারা যে কোনো রকমের কুকার ব্যবহার করতে পারেন। জল গরম হয়ে যাওয়ার পর এবার আমি সাদা তেল বুলিয়ে নিচ্ছি। সাদা তেলটা এইভাবে হাত দিয়ে খুব ভালো করে বুলিয়ে নেওয়ার পর এর মধ্যে একে একে মোমোগুলো দিয়ে দিচ্ছি। তৈরি করে রাখা মোমোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তৈরি করে রাখা মোমোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব মোমোগুলো দিয়ে এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি মোমোগুলো আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।